वेलकम बैक डियर लर्नार्स, हाउ आर यू? आई होप यू ऑल आर सेफ एंड साउंड बाय द ग्रेस ऑफ ऑलमाइटी, एंड आई एम ऑल्सो फाइन। यू नो आई एम रूपश्री मजुमदार, असिस्टेंट टीचर इंग्लिश, तुलाबाड़िया हाई स्कूल, फेनी सदर, फेनी। टुडे आई उल टेक माई क्लास ऑन वॉइस चेंज, सो यू शुड लिसन वेरी केयरफुल्ली। लेट्स स्टार्ट द क्लास। Let's know first what is voice. Voice is the form of the verb which indicates whether the subject does the work or something has been done to it. क्रिया प्रकाशर भंगिमा के भयस बाच्य बोले। क्रियार प्रकाशभंगी बोले दाय कर्ता काजटी निजे करछेन ना कर्तार द्वारा कोनो काज सम्पन्न होच्छे, अर्थात सबजेक्ट निजे काजटी करछे ना कि काजटी सबजेक्ट द्वारा करा होच्छे, सेटी होच्छे भयस। एखन आमरा नेक्स्ट स्लाइडे जाई। भयस कय प्रकार? भयस दुई प्रकार, एक्टिव भयस, पैसिव भयस। एग्जाम्पल देखो, हि रिड्स द नोवेल, एखाने एटी होच्छे एक्टिव भयस, और द नोवेल इज रेड बाय हिम, एटी होच्छे पैसिव भयस। एक्टिव भयसेर सबजेक्ट ही द नोवेल अबजेक्ट, और एखाने द नोवेल अबजेक्टटी शुरूते एसेछे और हि सबजेक्टटी शेषे बसेछे। एखन देखो, शुधुमात्र ट्रांजिटिव भार्बेर पैसिव भयस हय, तबे इंट्रेंसिटिव भार्बेरो पैसिव भयस होते पारे, तबे ता व्यतिक्रम नियमेर अंतर्भुक्त। अर्थात ट्रांजिटिव भार्बेर अबजेक्ट थाके और इंट्रेंसिटिव भार्बेर कोनो अबजेक्ट थाके ना। एखन आमरा नेक्स्ट स्लाइडे जाई। एक्टिव वॉयस, ह्वाट इज एक्टिव वॉयस? जे सेंटेंसे सबजेक्ट निजे सक्रिय हुए भार्बेर काज सम्पन्न करे ताके एक्टिव वॉयस बोले। और पैसिव वॉयस, जे सेंटेंसे सबजेक्ट निजे सक्रिय भावे काज करे ना बरं परपक्षे अबजेक्टर काजटी तार उपर बर्ताय, से सेंटेंसेर भार्बेर पैसिव वॉयस हय। एखन आमरा परेर स्लाइडे जाई। देखो, सबजेक्ट थेके अबजेक्टे रूपान्तर करा हय वॉइस चेंजेर समय, जे काजटी खुबी जरूरी सेटी होच्छे सबजेक्ट थेके अबजेक्टे रूपान्तर। तारपर होच्छे टेंस अनुजायी बी भार्ब बसबे, तारपरे मूल भार्ब बसबे, मूल भार्बेर पास्ट पार्टिसिपल बसबे। प्रथमे सबजेक्ट अबजेक्ट हबे, तारपरे टेंस अनुजायी बी भार्ब बसबे, तारपरे बसबे मूल भार्बेर पास्ट पार्टिसिपल। एखन आमरा नेक्स्ट स्लाइडे जाई। देखो, सबजेक्टटी जखन अबजेक्ट हबे तखन सबजेक्ट थेके अबजेक्टेर जे रूपान्तर सेटा एकटी बक्स आकारे आमी देखाच्छी। मने आई थाकले सबजेक्ट, जदि आई थाके अबजेक्ट मी हबे, उई और उई अल थाकले आस और अल अफ आस हबे, उई अल थाकले अल अफ आस और उई थाकले आस, दे थाकले देम, यू थाकले यू, हि थाकले हिम, शी थाकले हार, इट थाकले इट, सेम थाकबे। आर जे कोनो नाम थाकले ता परिवर्तन हबे ना, नाम नामई थाकबे। তারপরে আমরা নেক্সট স্লাইডে যাই। এবার দেখো, টেন্স অনুযায়ী বি ভার্ব প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, অ্যাক্টিভ আর প্যাসিভ বক্স আকারে দেখো। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকলে প্যাসিভে প্যাসিভ অক্সিলারিগুলো যা হয়, যেমন অ্যাম, ইজ, আর, এই অক্সিলারিগুলো হয়। তারপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে অ্যাক্টিভে, প্যাসিভে এম বিং, ইজ বিং, আর বিং অক্সিলারিসগুলো হয়। তারপর প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে হ্যাভ বিন, হ্যাজ বিন, প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট থাকলে ওয়াজ, ওয়ার, পাস্ট কন্টিনিউয়াস থাকলে ওয়াজ বিং, ওয়ার বিং, পাস্ট পারফেক্ট থাকলে হ্যাড বিন, ফিউচার ইনডিফিনিট থাকলে শ্যাল বি, উইল বি, ফিউচার কন্টিনিউয়াস থাকলে শ্যাল বি বিং অর উইল বি বিং। মডেল অক্সিলারি থাকলে যেমন ক্যান, কুড, মে, মাইট এটসেট্রা থাকলে মডেল প্লাস অক্সিলারি ভার্ব প্লাস ভি থ্রি, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল। এখানে দেখো, প্যাসিভ ভয়েসের বেলায় সর্বক্ষেত্রে ভি থ্রি হবে, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। এখন যারা টেন্সের স্ট্রাকচার জানো না, তারা অ্যাক্টিভের এখান থেকে টেন্সের স্ট্রাকচারগুলা জেনে নিতে পারো, আর তোমরা ভিডিওটি পজ করে এই বক্সটি লিখে রাখতে পারো। এখন আমরা নেক্সট স্লাইডে যাব। দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু ভয়েস চেঞ্জিং, টেন্স বেসড, টেন্সের উপর ভিত্তি করে স্ট্রাকচার। দেখো, অ্যাক্টিভের অবজেক্টকে সাবজেক্ট, তারপরে থাকবে অক্সিলারি ভার্ব, প্যাসিভ অক্সিলারি ভার্ব, তারপরে ভি থ্রি মানে ভার মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর প্রিপোজিশন বাই, তারপরে থাকবে অ্যাক্টিভের সাবজেক্টকে অবজেক্ট।
एग्जाम्पल देखो एक्टिव वॉयस उइ लाइक द ब्रेव एखाने देखो उइ सब्जेक्ट और द ब्रेव ऑब्जेक्ट और मूल वर्ब होच्छे लाइक एखन द ब्रेव होच्छे पैसिवे शुरूते निये आसछि द ब्रेव आर लाइकड बाय आस लाइक मूल वर्बेर पास्ट पार्टिसिपल होच्छे लाइकड आर होच्छे पैसिव ऑक्सिलरी तारपरे बाय होच्छे प्रिपोजिशन और उइ थाकले आस हय एखाने एकटा जिनिस देखो द ब्रेव एखाने प्लुराल हय आमरा पैसिव ऑक्सिलरी आर बसिएछि जदि कोनो आर्टिकलेर परे एडजेक्टिव थाके जे ब्रेव ब्रेव माने साहसी साहसी माने एडजेक्टिव ताहले आर्टिकलेर परे जदि कोनो एडजेक्टिव थाके ताहले सेटिके आमरा प्लुराल हिसेबे धरि ताहले दि ब्रेव एखाने प्लुराल ताई एरपरे पैसिव ऑक्सिलरी आर बसेछे पाशे देखो एकटि शर्टकाट नोट आछे द प्लस एडजेक्टिव माने आर्टिकल प्लस एडजेक्टिव जदि थाके ताहले ভার্বটি प्लुराल হবে এরপরে দেখো আরেকটি এক্সাম্পল অ্যাকটিভ হিজ ম্যানার প্লিজেস মি এখানে দেখো হিজ ম্যানার হচ্ছে সাবজেক্ট আর মি হচ্ছে অবজেক্ট এখানে মিটা সাবজেক্ট রূপে আসছে যেমন আই মি থাকলে আই তারপর এখানে টেন্স দেখো প্লিজেস মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে আমরা আই এর পরে অ্যাম বসিয়েছি আর প্লিজেসের পাস্ট পার্টিসিপল হবে প্লিজড মানে এটি হচ্ছে মূল ভার্ব পাস্ট পার্টিসিপল প্লিজড তারপরে অ্যাট আর হিজ ম্যানার হচ্ছে সাবজেক্ট তাহলে হিজ ম্যানার এখানে আমরা প্রিপোজিশন অ্যাট বসিয়েছি বাই বসাইনি কারণ প্লিজডের পরে অ্যাট বসে এটি হচ্ছে একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ওয়ার্ড ওয়ার্ডটির পরে সবসময় অ্যাট বসে তাই এখানে আমরা প্রিপোজিশন অ্যাট বসিয়েছি এরপরে আমরা নেক্সট স্লাইডে যাব দেখো ডাবল অবজেক্ট মানে দুইটি অবজেক্ট থাকলে কিভাবে আমরা চেঞ্জ করব স্ট্রাকচার দেখো অ্যাক্টিভের অবজেক্টকে সাবজেক্ট তারপরে থাকবে মূল ভার্ব অক্সিলারি ভার্ব তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল তারপর দেখো অন্য অবজেক্টটি তারপরে প্রিপোজিশন তারপরে অ্যাক্টিভের সাবজেক্টকে অবজেক্ট এখন এক্সাম্পল দেখো অ্যাক্টিভ ভয়েস দে গেভ মি সাম ফ্রুটস এখানে দেখো দে এটি হচ্ছে একটি সাবজেক্ট গেভ হচ্ছে মূল ভার্ব মি হচ্ছে অবজেক্ট আর সাম ফ্রুটস এটি হচ্ছে আরেকটি অবজেক্ট মানে মি আর সাম ফ্রুটস এটি দুইটি হচ্ছে ডাবল অবজেক্ট এখন আমরা পরিবর্তন করি দেখো কিভাবে প্যাসিভে মিটা আই হবে আই তারপরে গেভ যেহেতু পাস্ট টেন্স তাই এখানে ওয়াজ হয়েছে প্যাসিভ অক্সিলারি গেভের পাস্ট পার্টিসিপল হয়েছে গিভেন তারপরে ডাবল অবজেক্টের পরের অবজেক্টটি সাম ফ্রুটস গিভেনের পরে আমরা সাম ফ্রুটস বসিয়েছি তারপরে প্রিপোজিশন বাই আর দে থাকলে দ্যাম হয় এখন দেখো ডাবল অবজেক্ট যদি থাকে এরকম তাহলে আমরা যে অবজেক্টটি ব্যক্তিবাচক সেটিকে আমরা সামনে আনব এখানে দেখো মি হচ্ছে ব্যক্তিবাচক অবজেক্ট আর সাম ফ্রুটস হচ্ছে বস্তুবাচক তাহলে যেহেতু ব্যক্তিবাচক অবজেক্ট আছে এখানে তাহলে মিটা আমরা আগে আনব সাম ফ্রুটস দিয়েও আমরা করতে পারি যেমন সাম ফ্রুটস ওয়ার গিভেন মি বাই দ্যাম এভাবে করা যায় কিন্তু সাধারণত ব্যক্তিবাচক থাকলে ব্যক্তিবাচকটাই আগে আমরা বসাই তারপরে দেখো ফ্যাক্টিভ অবজেক্ট এখানেও দুইটি অবজেক্ট থাকলে কিভাবে চেঞ্জ করব দেখো স্ট্রাকচার অবজেক্টের সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস ফ্যাক্টিভ অবজেক্ট তারপরে প্রিপোজিশন বাই তারপরে সাবজেক্টের অবজেক্ট আচ্ছা ফ্যাক্টিভ অবজেক্ট মানে কি হোয়াট ইজ ফ্যাক্টিভ অবজেক্ট ফ্যাক্টিভ অবজেক্ট হচ্ছে একটি ক্ষণস্থায়ী অবজেক্ট যেটি সাধারণত মানুষের মতামতের উপর স্থায়িত্ব বোঝায় বা তার স্থায়িত্ব নির্ভর করে আর ফ্যাক্টিটিভ অবজেক্টের যেহেতু স্থায়িত্ব অল্প তাই এটির কখনো সাবজেক্ট হয় না আর ফ্যাক্টিটিভ অবজেক্ট থাকলে সেই সেন্টেন্সের পূর্ববর্তী যে অবজেক্টটি থাকে সেটিকে সাবজেক্ট করে কিন্তু ফ্যাক্টিটিভ অবজেক্টের সাবজেক্ট হয় না যেমন দেখো অ্যাক্টিভ হি ইলেক্টস মি ক্যাপ্টেন এখানে হি হচ্ছে সাবজেক্ট ইলেক্ট হচ্ছে তোমার মূল ভার্ব মি হচ্ছে অবজেক্ট আর ক্যাপ্টেন ক্যাপ্টেন হচ্ছে ফ্যাক্টিটির
অবজেক্ট, এখানে দেখো দুইটি অবজেক্ট মি অ্যান্ড ক্যাপ্টেন। এখন আমরা এই মিটাকে প্রথমে আনলাম আই, তারপরে যেহেতু এখানে ইলেক্টস আছে, এখানে একটু ভুল আছে, এখানে ইজ হবে, তাহলে এখানে ওয়াজ হবে না, ইজ হবে, আই অ্যাম ইজ না, সরি অ্যাম হবে, যেহেতু আই আছে, আই অ্যাম ইলেক্টেড, ইলেক্টস যেহেতু প্রেজেন্ট টেন্স, তাহলে ইলেক্টেড মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপরে ক্যাপ্টেন, আই অ্যাম ইলেক্টেড ক্যাপ্টেন বাই এই হিটা হিম হবে। এখানে আবারও বলছি ইলেক্টস যেহেতু প্রেজেন্ট টেন্স, তাহলে আইয়ের পরে অ্যাম হবে, এখানে একটু মিস্টেক আছে। আর এখানে দেখো এই যে ক্যাপ্টেন, মি হচ্ছে অবজেক্ট, ক্যাপ্টেনও অবজেক্ট, ক্যাপ্টেন হচ্ছে ফ্যাক্টিটেটিভ অবজেক্ট, এখানে মি যে কথা, ক্যাপ্টেনও সে কথা, যেমন মি মানে কি আমি, আর ক্যাপ্টেনটাকে, ক্যাপ্টেনটাও কিন্তু আমি, তাহলে আমি যে ক্যাপ্টেনও কিন্তু সে, তাহলে একই জিনিস, তা আমি ক্যাপ্টেন, তো যেহেতু আমি এখানে ব্যক্তি আছি, তাহলে ক্যাপ্টেন হচ্ছে কি আমার পদবি, তা যেহেতু আমি ব্যক্তি আছি, তাহলে ব্যক্তিটা আমি অবজেক্ট বানাবো, তাহলে পদবিটাকে আমি অবজেক্ট বানাবো না। এই ক্যাপ্টেন বা এরকম পদবি থাকলে সেগুলো হচ্ছে ফ্যাক্টিটিভ অবজেক্ট। এখন দেখো নিচে নোট, ইলেক্ট, সিলেক্ট, মেক, কল, নেম, অ্যাপয়েন্ট, এটসেট্রা, এটা হচ্ছে ফ্যাক্টিটিভ ভার্ব। এখন আমরা নেক্সট স্লাইডে যাব, ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশমূলক সেন্টেন্স স্ট্রাকচার, লেট প্লাস অবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব প্লাস প্যাসিভ অক্সিলারি ভার্ব প্লাস ভার্বের মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। দেখো এক্সাম্পল, অ্যাক্টিভ, রাইট এ লেটার ইমিডিয়েটলি, এখানে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স, যেহেতু রাইট এ লেটার ইমিডিয়েটলি, একটি লেটার লিখো, তোমাকে এখানে আদেশ করা হয়েছে, তাহলে আমরা জানি আদেশমূলক বা অনুরোধমূলক কোনো কিছু বোঝালে সেটি হয় ইম্পারেটিভ সেন্টেন্স, আর ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে লেট দিয়ে শুরু করে। তাহলে সাবজেক্ট কী আছে, সাবজেক্ট আছে এ লেটার, তাহলে এ লেটার যা আছে লেটের পরে তা বসবে, তাহলে লেট এ লেটার, তারপরে হচ্ছে বি রিটেন, এখানে রাইটের, রাইট হচ্ছে মূল ভার্ব, রাইটের পাস্ট পার্টিসিপল হচ্ছে রিটেন, তাহলে বি রিটেন, তারপরে ইমিডিয়েটলি যা আছে তা বসবে। আর এখানে দেখো পাস্ট পার্টিসিপলের আগে একটা বিভার বসেছে, এখানে বিভার বসেছে, তারপরে রিটার্ন ইমিডিয়েটলি। তারপরে দু নম্বর দেখো, ডু নট রাইট লেটার ইমিডিয়েটলি, এখানে সেম জিনিস, শুধু এখানে নট বসেছে, মানে নেগেটিভ যদি ফর্ম হয় তাহলে আমরা কী করবো, লেটের পরে শুধু নট বসিয়ে দিব, তাহলে হবে লেট নট, আগের মতোই দি লেটার, তারপরে বি ভার্ব বসবে, এ বি ভার্ব, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, রিটার্ন ইমিডিয়েটলি যা আছে তা বসবে। তারপর দেখো নেভার টেল এ লাই, তার মানে লেট নেভার এ লাই হচ্ছে সাবজেক্ট, বি টোল্ড। তারপর দেখো স্লিপ অন দ্য ফ্লোর অর প্লিজ হেল্প মি, তাহলে দেখো এখানে স্লিপ অন দ্য ফ্লোর বা প্লিজ হেল্প মি, এই দুটি সেন্টেন্স হচ্ছে কি তোমাকে রিকোয়েস্ট করা হয়েছে, অনুরোধ করা হয়েছে, যদি কোনো কিছু অনুরোধ করা হয় তখন আমরা সাধারণত রিকোয়েস্টেড বলি, ইউ আর রিকোয়েস্টেড, মানে স্লিপ অন দ্য ফ্লোর, তোমাকে বলা হয়েছে, তাহলে ইউ আর রিকোয়েস্টেড টু স্লিপ অন দ্য ফ্লোর, তো এই ক্ষেত্রে রিকোয়েস্টেডের পরে আমরা টু বসাই, তারপরে স্লিপ, তারপরে যা আছে তা অন দ্য ফ্লোর। এখন আমরা নেক্সট স্লাইডে যাব, তারপর দেখো ডব্লিউএস কোয়েশ্চান, ডব্লিউএস দিয়ে আরম্ভ হলে স্ট্রাকচারটি কী হবে, দেখো হু যদি থাকে তাহলে বাই হুম হবে, তারপরে প্যাসিভ অক্সিলারি, তারপরে বি হবে, তার প্যাসিভ অক্সিলারিটি হবে, তারপরে সাবজেক্টের অবজেক্ট আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফ্রম, আর তারপরে এক্সটেনশান বসবে। এখন দেখো অ্যাক্টিভ ভয়েস, হু টট ইউ ইংলিশ, এখানে হু থাকলে বাই হোম, তাহলে বাই হোম, যেহেতু এটা পাস্ট টেন্স টট, তো বাই হোম অয়ার, তারপরে সাবজেক্ট ইউ, তারপরে টট, তার পাস্ট পার্টিসিপল টট, তারপরে ইংলিশ। তারপর সেকেন্ড স্ট্রাকচার দেখো, হোম থাকলে হু হবে,
তারপরে সব কিছু আগের মতোই দেখো, তারপরে প্যাসিভ অক্সিলারি, ভার্বের পাস্ট পার্টিসিপল, বাই, সাবজেক্টের অবজেক্ট। আর সর্বক্ষেত্রে কিন্তু কোয়েশ্চান মার্ক থাকবে, কোয়েশ্চান মার্ক না থাকলে সেটি কিন্তু প্রশ্নমূলক হবে না। তারপরে দেখো, হোম ডিড ইউ কল, হোম থাকলে হু, তারপরে ডিড যেহেতু পাস্ট টেন্স, তার প্যাসিভ অক্সিলারি হবে ওয়াজ, তারপর কলের পাস্ট পার্টিসিপল কল্ড, তারপর প্রিপোজিশন বাই, তারপরে ইউ। তারপর দেখো, হোয়াট অর ডাব্লিউএস, হোয়াট অর ডাব্লিউএস থাকলে দেখো প্যাসিভ অক্সিলারি, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, প্রিপোজিশন বাই, সাবজেক্টের অবজেক্ট। তাহলে হোয়াট যদি থাকে তাহলে হোয়াট হোয়াটই হবে। যেমন হোয়াট ডু ইউ ওয়ান্ট, এখানে দেখো হোয়াট ইজ ওয়ান্টেড বাই ইউ, এই হোয়াট যা আছে তা বসবে। ডু প্রেজেন্ট ইন্ডিফিনিট টেন্স, তাহলে ইজ হবে, তারপরে ওয়ান্টেড পাস্ট পার্টিসিপল ওয়ান্টেড, তার প্রিপোজিশন বাই, তারপরে ইউ। ডিয়ার লার্নার্স, আশা করি তোমাদের ক্লাসটি আজকে ভালো লেগেছে। তাহলে আজকে আমরা ভয়েস চেঞ্জ শিখলাম, এর মধ্যে আমরা কী কী শিখলাম, ভয়েস কাকে বলে, অ্যাক্টিভ ভয়েস কাকে বলে, প্যাসিভ ভয়েস কাকে বলে, তারপরে আমরা শিখলাম কি অ্যাক্টিভ থেকে প্যাসিভে কীভাবে চেঞ্জ করতে হয়, তারপরে আমরা কিছু প্যাসিভ অক্সিলারি চিনলাম, তারপরে টেন্সের স্ট্রাকচার চিনলাম, আর আমরা এই ক্লাসটিতে আমরা কিছু এক্সাম্পলও করেছি, পরবর্তীতে আমরা আরও এক্সাম্পল করব। তো আশা করি তোমাদের সবাই ভালো লেগেছে, আর বাসায় তোমরা সবাই এই ভয়েস চেঞ্জগুলো প্র্যাকটিস করবে, আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। থ্যাংক ইউ, গুড বাই।